আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের বিষয় ঠান্ডা কাশি কেন হয়, ঠান্ডা কাশি হলে কি করণীয় কি বর্জনীয়, এই বিষয় নিয়ে কথা বলবে অভিজ্ঞ নাজিবুল্লাহ নাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বাদ। আজ আমরা ঠান্ডা এবং কাশি সম্পর্কে জানব ইনশাআল্লাহু তাআলা। ঠান্ডা এবং কাশি কেন হয়, ঠান্ডা এবং কাশি হলে আমাদের করণীয় এবং বর্জনীয় এ সম্পর্কে আজ আমরা জানব। ঠান্ডা এবং কাশি আমাদের কেন হয়? আমরা অনেক সময় পুকুরে বেশি সময় ধরে গোসল করি এবং ফ্রিজের ঠান্ডা খাবার খাই। ঠান্ডা এবং কাশি ঋতু পরিবর্তনের কারণেও হতে পারে। তাই আমরা ঠান্ডা এবং কাশি হলে আমাদের করণীয়, আমরা প্রাথমিকভাবে যদি আমাদের ঠান্ডা হয়ে যায় তাহলে ঠান্ডা এবং কাশি হলে আমরা প্রাথমিকভাবে গরম পানি খেতে পারি, প্লাস আমরা মধু এবং কালোজিরা খেতে পারি ইত্যাদি। ঠান্ডা এবং কাশি যদি আমাদের হয়ে যায় তাহলে আমরা ঘরোয়া পরিবেশের যে কাজগুলো আছে সেগুলো করে যদি ঠান্ডা কাশি না কমে তাহলে আমরা প্রাথমিকভাবে অ্যান্টিহিস্টামিন জাতীয় ওষুধ খেতে পারি এবং ডাক্তারের পরামর্শ গ্রহণ করতে পারি। আমাদের এলাকাতে বিভিন্ন ডাক্তার আছেন এবং উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স আছে, সেখানে যেয়ে আমরা ডাক্তারের পরামর্শ গ্রহণ করব। কাশি হলে যেসব সমস্যাগুলি হয় সেগুলির মধ্যে অনেকগুলো কারণ আছে। যেমন যারা ধূমপান বেশি করে তাদের কাশি হতে পারে, প্লাস 3 সপ্তাহের বেশি যদি কাশি হয় তাহলে কিন্তু যক্ষ্মার লক্ষণ হয়ে যেতে পারে। এই জন্য আমরা কাশিকে অবহেলা করব না। কাশি হলে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হব এবং যাতে করে কাশি সেরে দেয় সেজন্য আমরা ওষুধ সেবন করব। ওষুধ সেবনে কোনো অবহেলা করব না। ঠান্ডা এবং কাশি থেকে মুক্তি পেতে অবশ্যই আমাদের ডাক্তারের পরামর্শ গ্রহণ করতে হবে এবং ওষুধ খেতে হবে। আরেকটি বিষয় বলে রাখি, সেটি হচ্ছে অবশ্যই আমাদের যারা ধূমপান করে তাদের অবশ্যই ধূমপান পরিত্যাগ করতে হবে, কারণ ধূমপান মৃত্যুর কারণ। আর ধূমপান যারা করে তাদের কোনো অবস্থাতে কাশি সারবে না। আশা করি এই নিয়মগুলো মানলে এবং বর্জন করলে অবশ্যই আপনি অতি দ্রুত কাশি থেকে মুক্তি পাবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি এখানে শেষ করছি এবং সবাই এই টিপসগুলো মেনে চলবেন। আশা করা যায় আপনি নিজে উপকৃত হবেন এবং অন্যকে উপকৃত করবেন। সবসময় আপনাদের পাশে রয়েছে নাইম ফার্মেসি এবং সবসময় আপনাদের জন্য হেলথ বিষয়ক টিপস নিয়ে সবসময় হাজির হবে হেলথ